হুন্ডাতে ঈদ অফার কিন্তু শেষ হয়ে গিয়েছে। ঈদ অফার শেষ হয়ে গিয়েছে তো কি হয়েছে, টপ র্যাঙ্কের অফার কিন্তু শেষ হয়নি। হ্যালো গাইস, আমি সোহাগ, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো টপ র্যাঙ্কের স্টিল নাও অফার নিয়ে, আর কথা বলবো জুলাই মাসের আপডেট প্রাইস সম্পর্কে। আমরা আজকের ভিডিওতে জানবো জুলাই মাসের 2023-এর সকল বাইকের আপডেট প্রাইস এবং বাইক কিনলে কি কি গিফট হ্যাম্পার পাচ্ছেন, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে থাকছে এবং কি কি মাধ্যমে আপনি বাইকগুলো পারচেস করতে পারবেন, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে থাকছে। এছাড়াও রয়েছে কিন্তু আমাদের এক্সচেঞ্জ অফার, আপনি কিভাবে পুরাতন বাইক দিয়ে নতুন বাইক নিতে পারবেন, এই বিষয়েও আজকের এই ভিডিওতে কথা বলবো। ভিডিও শুরু করার আগে আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 371 ডিআইটি রোড, ইসলামপুরা, ঠিক টিভি সেন্টারের পাশে আমাদের শোরুমটা অবস্থিত, মেইন রোডের সাথে। তাই কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। হ্যালো ভিউয়ার্স, প্রথমে কথা বলবো আমাদের মোস্ট পপুলার বাইক হুন্ডা ড্রিম 110 বাইকটি নিয়ে। মাইলেজের রাজার মতো যদি একটি বাইক চান, সেক্ষেত্রে আমি বলবো পারচেসেবল হুন্ডা ড্রিম 110। 110 সিসি সেগমেন্টের মধ্যে বেস্ট পপুলার এবং মাইলেজেবল বাইক হচ্ছে ড্রিম 110, কারণ এই বাইকে আপনি পারফেক্ট মাইলেজের মতো পেয়ে যাবেন। কারণ ক্লাসিক একটি লুক দেওয়া হয়েছে, এটা 3টে ভেরিয়েন্টে হয়ে থাকে, ব্লু কালার, রেড কালার এবং ব্ল্যাক কালার। ছোটোখাটো কিছু স্পেসিফিকেশন নিয়ে যদি আমি একটু কথা বলি, সেক্ষেত্রে আপনি টিউবলেস এমআরএফ টায়ার পেয়ে যাচ্ছেন, 80/100 সাইজের টায়ার পেয়ে যাচ্ছেন এবং তার সাথে ড্রাম ব্রেক। এটা মূলত কিন্তু ড্রাম ব্রেকেরই হয়ে থাকে এবং এই বাইকের হ্যালোজেন বাল্ব সুন্দর দেওয়া হয়েছে এবং ক্লাসিক একটি লুক দেওয়া হয়েছে এবং লং একটি সিট দেওয়া হয়েছে হুন্ডা ড্রিম 110 বাইকটিতে, যেটাতে আপনি অফিসিয়াল রাইড, মার্কেটিং জব এবং পাঠা ওভারদের জন্য কিন্তু বিশেষভাবে অনেক সাশ্রয়ী হবে এই বাইকটি। এবং 8 লিটারের ফুয়েল ক্যাপাসিটি, যেখানে আপনি অ্যাজ এ কাস্টমার রিভিউ সিটি রাইডের 60+ মাইলেজ আপনি হুন্ডা ড্রিম 110 থেকে পেয়ে যাবেন। সিটির বাইরে আপনি 65+ মাইলেজ পেয়ে যাবেন। 110 সিসির হুন্ডা ইকো টেকনোলজির BS4 ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, 4 গিয়ার পেয়ে যাবেন। আর পিছনেও কিন্তু আপনার 80/100 সেকশনের টায়ার ব্যবহার করা হয়েছে, পিছনেটা কিন্তু ড্রামের টিউবলেস টায়ার। প্রাইসটি মাত্র 1,08,000 টাকায় পেয়ে যাবেন। মাত্র 1,08,000 টাকায় ড্রিম 110-এর 3টি কালার, ব্ল্যাক, ব্লু এবং রেড, এই 3টি কালারই টপ র্যাঙ্ক থেকে পেয়ে যাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, এখন কথা বলবো 110 সিসি সেগমেন্টের মধ্যে পপুলার বাইক আমাদের হুন্ডা লিভো বাইকটি। ঢাকা সিটি রাইডের মধ্যে কিন্তু বেস্ট জনপ্রিয় বাইক হচ্ছে আমাদের হুন্ডা লিভো বাইকটি। লিভো বাইকেরও 3টি কালার অ্যাভেলেবেল হয়ে থাকে, রেড কালার, ব্লু কালার এবং গ্রে অ্যাশ কালার যেটা বলে, এই কালারটা। এই বাইকটা কিন্তু 2টি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, ড্রাম ভেরিয়েন্ট এবং ডিস্ক ভেরিয়েন্ট। দুইটাতেই কিন্তু CBS ব্রেকিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। আপনি 110 সিসি সেগমেন্টের মধ্যে যদি কম বাজেটের মধ্যে একটি স্টাইলিশ এবং গুড লুকিং বাইক কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে লিভোর পছন্দের তালিকায় রাখতে হবে, কেননা CBS ব্রেকিং সিস্টেম ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে। আপনি ব্রেকিং সিস্টেমটা অনেক আপডেট পেয়ে যাবেন। সেক্ষেত্রে অনেকেই বলে ভাই এই গাড়ির তুলনায় চাকাটা অনেক চিকন, কিন্তু চাকা চিকন হওয়ার কারণে কিন্তু এটা CBS ব্যবহার করা হয়েছে, যেক্ষেত্রে আপনার পড়ে যাওয়া বা স্লিপ খাওয়ার প্রবণতা কিন্তু আপনি এই লিভো থেকে পাচ্ছেন না। আমি যদি ছোটোখাটো স্পেসিফিকেশন নিয়ে কথা বলি, সেক্ষেত্রে 80/100 সেকশনের টায়ার ব্যবহার করা হয়েছে, MRF এর টিউবলেস টায়ার এবং 240 mm এর প্যাটাল ডিস্ক ব্যবহার করা হয়েছে এবং নিশান ব্রেকিং ক্যালিভার ব্যবহার করা আছে, ব্র্যান্ড একটি ব্রেকিং সিস্টেম এবং CBS ব্রেকিং। আপনি পায়ের ব্রেক ধরলে কিন্তু সামনে 40% এবং পিছনে 60% রেশিওতে বাইকটি ব্রেকিংটা কাজ করবে। তাছাড়াও হ্যালোজেন লাইট ব্যবহার করা হয়েছে, সামনের লুকটা একদম অ্যাগ্রেসিভ একটি লুক, স্পোর্টি লুক দেওয়া হয়েছে। অনেকেই কিন্তু আমাদের লিভোটাকে মিনি হর্নেটও বলে থাকে। হর্নেটে দূর থেকে কিন্তু হর্নেটের মতোই বাইকটা কিন্তু দেখতে সুন্দর। তাছাড়া ফুয়েল ক্যাপাসিটিতে আপনি পেয়ে যাবেন 8 লিটার এবং মাইলেজটা কিন্তু আপনি ড্রিম 110-এর মতো পেয়ে যাবেন। অফিসিয়ালি 74 কিলোমিটার মাইলেজ এবং কাস্টমার রিভিউতে আপনি 60+ মাইলেজ পেয়ে যাবেন এই বাইক থেকে। এবং মিটার নিয়ে যদি কথা বলি, সেমি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে হুন্ডা লিভোতে, এক সাইডে অ্যানালগ, এক সাইডে ডিজিটাল। আপনি মিটারে দেখতে পারবেন ঘড়ির টাইম, ডিজিটাল ক্লক, টোটাল মাইলেজ, ফুয়েল ক্যাপাসিটি কিন্তু আপনি দেখতে পারবেন। এছাড়াও লং একটি সিট ব্যবহার করা হয়েছে হুন্ডা লিভোতে, সেক্ষেত্রে আপনি এই বাইক থেকে একটি কমফোর্ট রাইডিং পেয়ে যাবেন। এছাড়াও ফ্যামিলি রাইডিং, পাঠা ওভার, মার্কেটিং জবের জন্য আমি বলবো লিভো 110 সিসি বাইকটি হতে পারে আপনার একটি পছন্দের বাইক, কেননা এই প্রাইজের মধ্যে কিন্তু বেস্ট। 110 সিসি সেগমেন্ট আর অন্যান্য ব্র্যান্ডে কিন্তু এরকম লুক, এরকম স্ট্যান্ডার্ড এবং ব্র্যান্ড হিসাবে কিন্তু অবশ্যই আপনাকে লিভো পছন্দের তালিকায় রাখতে হবে। বাইকের প্রাইস মাত্র 1,31,500 টাকা। 1,31,500 টাকায় কিন্তু আপনি লিভোর 3টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং ড্রামের বাইকের প্রাইসটা হচ্ছে 1,19,900 টাকা। তাই দেরি না করে কিন্তু আজই চলে আসতে পারেন হুন্ডা শোরুম টপ র্যাঙ্ক রামপুরাতে। তো প্রিয় ভিউয়ার্স, এখন কথা বলবো আমাদের হুন্ডা CB Shine SP 125 সিসি বাইকটি নিয়ে। 125 সিসি সেগমেন্টের মধ্যে যদি আপনি একটি স্ট্রং বাইক চান, একটু গুড লুকিং এবং লংজিভিটির জন্য একটি বাইক চান, সেক্ষেত্রে আপনার CB Shine SP পছন্দের তালিকায় রাখতে হবে। সাইডের বিল কোয়ালিটিগুলো দেখতে পারবেন, অনেক স্ট্রং একটি বিল কোয়ালিটি দেওয়া হয়েছে। আমি যদি এই বাইকের কিছু ছোটোখাটো স্পেসিফিকেশন
স্পেসিফিকেশন নিয়ে কথা বলি, পিছনের টায়ার 80/100 সাইজের টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এবং পিছনে কিন্তু ড্রাম ব্রেকের পেয়ে যাচ্ছেন। এছাড়াও এটাতে কিন্তু সিল চেন ব্যবহার করা হয়েছে এবং চেন কাভারটা দেওয়া হয়েছে যেন ডাস্ট ধুলাবালি থেকে আপনার চেনটা প্রোটেক্ট করে। এই বাইকে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট 125 সিসি সেগমেন্টের 5 গিয়ার ইনস্টল করা হয়েছে। আপনি কিন্তু 5টি গিয়ার পেয়ে যাচ্ছেন 125 সিসিতে, কারণ এই বাইকে আপনি 110-15 অনায়াসে উঠাতে পারবেন এবং বড় গাড়ির বাইকের যে টানের বা ফিলটা এই বাড়ির থেকে আপনি পেয়ে যাবেন। এবং এটার ফুয়েল ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন 10.5 লিটার, বাট মাইলেজটা কিন্তু দুর্দান্ত, 55 to 60 মাইলেজ থাকবে সিটিতে। এছাড়াও মিটারটিও কিন্তু সেমি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, এক সাইডে অ্যানালগ এক সাইডে ডিজিটাল। লিভোর মতো এই বাইকে কিন্তু আপনি সেমি ডিজিটাল মিটার পেয়ে যাচ্ছেন। ডিজিটাল মিটারে আপনি দেখতে পারবেন ফুয়েল ক্যাপাসিটি, ঘড়ির টাইম, টোটাল মাইলেজ, সার্ভিস ডিউ ইন্ডিকেটর সব কিন্তু আপনি এই বাইকে মিটারে দেখতে পারবেন। এই বাইকের 125 সিসি সেগমেন্টের মধ্যে একটা স্টাইলিশ লুক ব্যবহার করা হয়েছে এবং লং একটি সিট ব্যবহার করা হয়েছে। যারা একটু মার্কেটিং জব এবং হাইওয়ে রাইডের জন্য একটা বাইক পারচেস করতে চাচ্ছেন কম প্রাইসের মধ্যে, তাদের জন্য কিন্তু 125 সিসি সিবি শাইন হতে পারে একটি পছন্দের বাইক। সামনের লুকটা কিন্তু অনেক স্মার্ট একটি লুক ব্যবহার করা হয়েছে। এবং ব্রেকিং সিস্টেম নিয়ে যদি কথা বলি, সামনের চাকা 80/100 সেকশনের টিউবলেস এমআরএফ টায়ার ব্যবহার করা হয়েছে এবং 240 mm এর প্যাটাল ডিস্ক ব্যবহার করা হয়েছে। নিশান ব্রেকিং কেলিভার পেয়ে যাচ্ছেন, পায়ের ব্রেক দলে সামনে 40 এবং পিছনে 60% ব্রেকিংটা কাজ করবে। সেক্ষেত্রে পড়ে যাওয়া স্লিপ খাওয়ার প্রবণতা কিন্তু আপনার এই বাইক থেকে মোটেও থাকছে না। এছাড়াও এই বাইকের কিন্তু 3টি কালার আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, রেড কালার, ব্লু কালার এবং ব্ল্যাক কালার। এই বাইকের প্রাইসটা কিন্তু দুর্দান্ত ধরা হয়েছে, 125 সিসি সেগমেন্ট অনুযায়ী এই প্রাইস এই স্পেসিফিকেশনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1,46,000 টাকায়। মাত্র 1,46,000 টাকায় আপনি হুন্ডা সিবি শাইন এসপি 125টা পেয়ে যাচ্ছেন হুন্ডা টপ র্যাঙ্ক রামপুরা থেকে। এছাড়াও রয়েছে স্পেশাল কিছু গিফট হ্যাম্পার এই বাইকের সঙ্গে। তাই দেরি না করে কিন্তু আপনারা চলে আসতে পারেন হুন্ডা শোরুম টপ র্যাঙ্ক রামপুরাতে। প্রিয় ভিউয়ার্স, এখন কথা বলবো আমাদের বেস্ট আন্ডার কন্ট্রোলিং বাইক হুন্ডা হর্নেট বাইকটি নিয়ে। 160 সিসি সেগমেন্টের মধ্যে যদি আপনি একটা বেস্ট কন্ট্রোলিং বাইক চান, স্পোর্টস সেগমেন্টের বাইক চান, একটু মাস্কুলার বাইক চান, তাদের জন্য কিন্তু হতে পারে হুন্ডা হর্নেট বেস্ট একটি বাইক। কেননা 160 সিসি সেগমেন্টের মধ্যে বেস্ট কন্ট্রোলিং বাইক হচ্ছে আপনি হর্নেট পেয়ে যাচ্ছেন। এই বাইকের যদি কিছু স্পেসিফিকেশন নিয়ে কথা বলি, সামনে আপনি লুকটা দেখতে পারবেন, অনেক সুন্দর একটি লুক ব্যবহার করা হয়েছে, ডাবল পালের এলইডি হেডল্যাম্প ব্যবহার করা হয়েছে। এছাড়াও এই বাইকের যে উইন্ডশেডটা দেওয়া হয়েছে, অনেক সুন্দর একটি উইন্ডশেড দেওয়া হয়েছে। এবং টায়ার নিয়ে যদি কথা বলি, বিগেস্ট টায়ার ব্যবহার করা হয়েছে, এমআরএফ এর টিউবলেস 100/80 সেকশনের টায়ার এবং 276 mm এর প্যাটাল ডিস্ক কিন্তু আপনি হুন্ডা হর্নেটে পেয়ে যাচ্ছেন। এবং নিশান ব্রেকিং কেলিভার পেয়ে যাচ্ছেন উইথ সিবিএস ব্রেকিং সিস্টেম। সিবিএস কিন্তু আমাদের হুন্ডা হর্নেটে প্রথম ব্যবহার করা হয়েছে বিশেষভাবে। যারা একটু বেস্ট কন্ট্রোলিং বাইক চান এবং তাদের জন্য কিন্তু হর্নেট বেস্ট হতে পারে। এবং গ্রাফিক্সটা নিয়ে যদি কথা বলি, হর্নেট লেখার যে গ্রাফিক্সটা ব্যবহার করা হয়েছে, অনেক সুন্দর গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে। এবং হর্নেটের স্পেশাল এডিশন বাইক কিন্তু এইটি। এবং সিটটি যে দেওয়া হয়েছে, সিঙ্গেল সিট দেওয়া হয়েছে, বাট অনেক কমফোর্ট একটি সিট দেওয়া হয়েছে, দুইজন একদম অনায়াসে রাইড করতে পারবেন। 12 লিটারের ফুয়েল ক্যাপাসিটি দেওয়া হয়েছে, বাট এই বাইকের মাইলেজ কিন্তু আপনি 40+ পেয়ে যাবেন। মিটার কনসেন্ট নিয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে এই বাইকে ফুললি ডিজিটাল মিটার পেয়ে যাচ্ছেন। মিটারে আপনার সার্ভিস ডিউ ইন্ডিকেটর, ঘড়ির টাইম, আরপিএম এবং টোটাল মাইলেজ, সার্ভিস ডিউ ইন্ডিকেটর এভরিথিং আপনি এই মাইলেজে পাবেন। বাট এই বাইকে কিন্তু গিয়ার ইন্ডিকেটর পাচ্ছেন না। এবং এটার সামনের ফ্রন্টের সাসপেনশন নিয়ে যদি কথা বলি, বিগেস্ট একদম মোটা একটি সাসপেনশন ব্যবহার করা হয়েছে হর্নেট বাইকটিতে, যেটা আপনার ভাঙাচুরা রাস্তা কিন্তু অনেক সুন্দর এই সাসপেনশনটা খেলবে। এছাড়াও 160 সিসির স্ট্রং একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে হুন্ডা হর্নেট বাইকে। হুন্ডা ইকো টেকনোলজির BS4 ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। সেখান থেকে আপনি 14.4 ম্যাক্সিমাম পাওয়ার পেয়ে যাবেন এবং টর্ক পেয়ে যাবেন 14.1 এই বাইক থেকে। এছাড়াও এই বাইকে কিন্তু 5 গিয়ার ইনস্টল করা হয়েছে। সেক্ষেত্রে আপনি এই বাইক থেকে টপ স্পিড উঠাতে পারবেন 130 থেকে 35 কিলোমিটার প্রতি ঘন্টায়। এখন যদি পিছনের টায়ার নিয়ে কথা বলি, সেক্ষেত্রে বিগেস্ট টায়ার ব্যবহার করা হচ্ছে ফর এনি আদার কম্যুটেটর সেগমেন্ট বাইক। কারণ এই বাইকে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 140/70 সেকশনের টায়ার, যেটা অন্যান্য ব্র্যান্ড সুজুকি, ইয়ামাহা ভার্সন 2, ভার্সন 3-তে কিন্তু পাচ্ছেন না। এবং 220 mm এর প্যাটাল ডিস্ক, নিশান ব্রেকিং সিস্টেম, পিছনেও কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেম পেয়ে যাচ্ছেন। এবং স্পোর্টস সেগমেন্টের লুকিংয়ের যে সাইলেন্সার থাকায়, এই বাইকে কিন্তু আপনি ওই রকম সাইলেন্সারটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি সাইলেন্সার পেয়ে যাচ্ছেন। এই বাইকের প্রাইসটা কিন্তু অনেক সুন্দর ধরা হয়েছে। এই বাইকের প্রাইসটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন
মাত্র 2,09,500 টাকা, মাত্র 2,09,500 টাকা হুন্ডা হর্নেটের 4টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। টপ র্যাঙ্ক স্টক অ্যাভেলেবেল আমাদের শোরুমে। রেড কালার, ব্লু কালার এবং অরেঞ্জ কালার এবং স্ট্রাইকিং গ্রিন, যেটা মোস্ট পপুলার বাইক কালার হুন্ডা হর্নেটের। তো দেরি না করে কিন্তু আজই চলে আসতে পারেন হুন্ডা শোরুম টপ র্যাঙ্ক রামপুরাতে, আর বেছে নিতে পারবেন আপনার পছন্দের বেস্ট আন্ডার কন্ট্রোলিং বাইক হুন্ডা হর্নেট। কেমন লাগছে? হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে, কারণ কমোডোর সেগমেন্টের মধ্যে বেস্ট ফ্যামিলি রাইডিং কমফোর্ট এবং বেস্ট মাইলেজেবল বাইক হচ্ছে হুন্ডা এক্স ব্লেড দ্য স্ট্রিট অলরাউন্ডার। এখন যদি আপনি প্রশ্ন করেন আপনি 160 সিসি বা 50 সিসির মধ্যে সবচেয়ে বেশি মাইলেজেবল বাইক কোনটি, সেক্ষেত্রে আমার উত্তরে হবে হুন্ডা এক্স ব্লেড। কারণ 160 সিসি সেগমেন্টের মধ্যে 50+ মাইলেজ কিন্তু আপনি হুন্ডা এক্স ব্লেডেই পাচ্ছেন। কেননা এই বাইকে আপনি 160 সিসির স্ট্রং একটি ইঞ্জিন পাচ্ছেন, BS4 ইঞ্জিন, এবং এনি আদার বাইক 150-160 সেগমেন্টে কিন্তু আপনাকে 50+ মাইলেজ দিচ্ছে না, শুধুমাত্র হুন্ডা এক্স ব্লেডে পেয়ে যাচ্ছেন। এক্স ব্লেডে কিন্তু 4টি কালার পেয়ে যাচ্ছেন, গ্রিন কালার, রেড কালার, ব্লু কালার এবং ব্ল্যাক কালার। এই 4টি কালারে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। বিশেষভাবে যারা একটু অফিসিয়াল রাইড, মার্কেটিং, জব এবং জেন্টেল একটি বাইক চায়, বিশেষভাবে যারা একটু ফ্যামিলি রাইডিং, মাইলেজের বিষয়টা নিয়েও ভাবে, তো কমোডোর সেগমেন্টের বাইক তাদের জন্য এক্স ব্লেড হতে পারে একটি পছন্দের বাইক। এই বাইকের কিছু স্পেসিফিকেশন নিয়ে যদি কথা বলি তাহলে আপনারা ধারণা পেয়ে যাবেন। টায়ারটা নিয়ে কথা বলি, অনেকের কমপ্লেন যে সামনের টায়ারটা অনেক চিকন। কেন চিকন? কারণ এই বাইকের ওই রেঞ্জের জন্যই বানানো হয়েছে। যদি এটা স্পোর্টস সেগমেন্টের বাইক হয়তো, একটু মাস্কুলার বাইক হয়তো, সেটা কিন্তু মোটা চাকা হতো হর্নেটের মতো। এই বাইকটা যারা একটু কমফোর্ট রাইড, ফ্যামিলি রাইড, আপনি ফ্যামিলি যখন নিয়ে রাইড করবেন অবশ্যই কিন্তু স্পিডে রাইড করবেন না, একটা ম্যাক্সিমাম স্পিডের মধ্যেই কিন্তু আপনি থাকবেন। যেহেতু এই বাইকে ABS দেওয়া হয়েছে, সেহেতু আপনি কিন্তু ওই পড়ে যাওয়া বা সামনের চাকা চিকন দেখে ভয় পাওয়ার কিন্তু প্রবণতা এই বাইকে থাকছে না। টায়ার নিয়ে যদি কথা বলি, MRF টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এবং 276 mm প্যাডাল ডিস্ক ব্যবহার করেছে এবং সামনে কিন্তু ABS ব্রেকিং সিস্টেম পেয়ে যাচ্ছেন। এটাতেও কিন্তু দুইটি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আপনি, সিঙ্গেল ডিস্ক ভার্সন এবং ডাবল ডিস্ক উইথ ABS ভার্সন। এই বাইকটা যেটা দেখতে পাচ্ছেন স্টিম গ্রিন ডাবল ডিস্ক উইথ ABS ভার্সন বাইকটি। বিশেষভাবে এই বাইকের কমফোর্টের জন্য একটি বেস্ট বাইক, এটা বলা বাহুল্য। এই বাইকে কিন্তু আপনি ABS থাকাতে ব্রেকিং সিস্টেমটা একটু আপডেট পাচ্ছেন, পড়ে যাওয়া, স্লিপ খাওয়া, আপনার ম্যাক্সিমাম স্পিডটাকে কন্ট্রোল করছে কিন্তু ABSটা। এবং গ্রাফিক্সটা যে দেওয়া হয়েছে আগের গ্রাফিক্সের চেয়ে এইটাতে কিন্তু একটা আপডেট গ্রাফিক্স নিয়ে আসা হয়েছে। অনেক সুন্দর একটি সিলভার কালারের গ্রাফিক্স দেওয়া হয়েছে, সঙ্গে রেড এক্স ব্লেড লেখাটি দুর্দান্তভাবে ফুটে উঠেছে। এবং এই ম্যাট কালারের গ্রিন কালারটাও কিন্তু আর্মি কালার বলে অনেকেই, তাদের জন্য কিন্তু এই বাইকটা অনেক সুন্দর হতেই পারে। এর মিটারটা কিন্তু অনেক আকর্ষণীয়, কেননা এই মিটারটা কিন্তু আমাদের 2019-এর যে CBR মডেলটা ছিল এই মিটারটা কিন্তু ব্যবহার করা হয়েছে। এই মিটারে কিন্তু স্পেশালভাবে গিয়ার ইন্ডিকেটর থাকছে। আমাদের হুন্ডা বাইকের এক্স ব্লেডে কিন্তু আপনি গিয়ার ইন্ডিকেটর পাচ্ছেন, সার্ভিস ডিউ ইন্ডিকেটর, টোটাল মাইলেজ, ঘড়ির টাইম, RPM, এই মিটারে কিন্তু আপনি সব দেখতে পাচ্ছেন। আর হেডলাইটটা নিয়ে যদি কথা বলি, রোবো ফেস LED হেডল্যাম্প দেওয়া হয়েছে। আপনি একদম আয়রন ম্যানের যে ফেসটা লুকটা টাইপের আছে, ওই লুকটা কিন্তু আপনি হুন্ডা এক্স ব্লেডে পেয়ে যাচ্ছেন। স্ট্রং একটি বিল্ড কোয়ালিটি দেওয়া হয়েছে এবং সিটটা দেওয়া হচ্ছে ফ্যামিলি রাইডিংয়ের জন্য একটি বেস্ট। আপনি বাচ্চা কাচ্চা নিয়ে কিন্তু এই বাইকে 3 জন অনায়াসে সিটি রাইড করতে পারবেন। বিশেষভাবে যারা একটু ফ্যামিলি ট্যুরিং পছন্দ করেন, ফ্যামিলিকে সময় দিতে পছন্দ করেন, তাদের জন্য এই সিটটা বা এই বাইকটা কিন্তু পছন্দের হতেই পারে। 12 লিটারের ফুয়েল ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন এই বাইক থেকে। কিন্তু প্রথমে বলেছিলাম 50+ মাইলেজ আপনি পেয়ে যাবেন ঢাকা সিটিতে, ঢাকা সিটির বাইরে আপনি 55+ পেয়ে যাবেন। এই বাইকের ইঞ্জিনটা নিয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে আপনি BS4 হুন্ডা ইকো টেকনোলজির একটি পরিবেশ বান্ধব ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। এই বাইক থেকে আপনি ম্যাক্সিমাম টর্ক পেয়ে যাচ্ছেন 13.9 এবং ম্যাক্সিমাম পাওয়ার পেয়ে যাচ্ছেন 14.1 PS এবং অফিসিয়ালিভাবে কিন্তু আপনি ইঞ্জিন গার্ড পেয়ে যাচ্ছেন এই বাইকে। আপনাকে এক্সট্রাভাবে পারচেস করতে হবে না, এটা কিন্তু একটি লুক দেয়। কমোডোর সেগমেন্টের যে টাইপের সাইলেন্সার হয়ে থাকে এই বাইকে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং পিছনের টায়ারটা নিয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে আপনারা 130/70 সেকশনের বিগ একটি টায়ার পেয়ে যাচ্ছেন, MRF এর টিউবলেস টায়ার এবং 70 সাইজের রিম এবং 220 mm এর প্যাডাল ডিস্ক পেয়ে যাচ্ছেন উইথ নিশান ব্রেকিং সিস্টেম। পিছনে কিন্তু ABS ব্রেকিং সিস্টেম নেই, এটা শুধুমাত্র সিঙ্গেল ABS। এবং সাসপেনশন, মনোশক সাসপেনশনটা নিয়ে যদি কথা বলি, অনেক সফট একটি মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে হুন্ডা এক্স ব্লেড বাইকটিতে। এক্স ব্লেডের দুইটি ভেরিয়েন্ট হয়ে থাকে, একটি সিঙ্গেল ডিস্ক এবং একটি
ডাবল ডিস্ক উইথ এবিএস। ডাবল ডিস্ক উইথ এবিএস এর প্রাইসটি হচ্ছে 2,16,500 টাকা এবং সিঙ্গেল ডিস্কের প্রাইসটি হচ্ছে 1,91,500 টাকা। কমোডোর সেগমেন্ট এ প্রাইসে এরকম ফিচার, এরকম অ্যাডভান্টেজ বা এরকম সাশ্রয়ী মাইলেজ শুধুমাত্র হুন্ডাতেই পাচ্ছেন, হুন্ডা এক্স ব্লেড বাইকে। তাই দেরি না করে কিন্তু আপনারা চলে আসতে পারেন হুন্ডা শোরুম টপ র্যাঙ্ক রামপুরাতে। আর এই বাইক নিলে থাকছে স্পেশাল কিছু গিফট হ্যাম্পার। এবং প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ তো মোটরসাইকেল নিয়ে কথা বললাম, এখন কথা বলবো স্টাইলিশ স্কুটার বাইকটা নিয়ে। বিশেষভাবে মহিলাদের জন্য কিন্তু অনেক পছন্দের একটি যানবাহন হতে পারে স্কুটার, কারণ তারা এগুলো স্কুটার চালাতে অনেক সাশ্রয়ী বোধ করে। এটা কিন্তু এখন ফ্যাশনেবল হয়ে গেছে, ছেলে মেয়ে বোতেই চালায়, তাতে কোনো সমস্যা হয় না। এটা হচ্ছে 2022-এর লাস্ট সিবিএস ব্রেকিং সিস্টেম এবং এটার দুইটি কালার পেয়ে যাচ্ছেন, স্ট্রাইকিং গ্রিন কালার এবং গ্রে কালার। আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি হচ্ছে গ্রিন কালার। সামনে কিন্তু এলইডি হেডল্যাম্প পেয়ে যাচ্ছেন, সাইডে হ্যালোজেন ইন্ডিকেটর পেয়ে যাচ্ছেন, হুন্ডা লেখার একটি পার্কিং ইন্ডিকেটর পেয়ে যাচ্ছেন। এই বাইকে কিন্তু টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন এবং এই বাইকটি কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেম কম্বাইন, আমাদের লিভো, হুন্ডা হর্নেট, সিবি শাইনের মতোই আপনি কিন্তু এটাতেও সিবিএস ব্রেকিং সিস্টেম পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু পায়ের কোনো গিয়ার পজিশন নেই, আপনি এই বাইকে কিন্তু হাতেই সব কিছু করতে পারছেন। শুধু সিটে বসবেন, পা উঠিয়ে জাস্ট পিক আপ দিবেন, গাড়ি দৌড়াবে, পিক আপ থামবেন, গাড়ি স্টপ হয়ে যাবে। এই সুবিধাটা কিন্তু আপনি হুন্ডা ডিও থেকে পেয়ে যাচ্ছেন। একদম ইজি রাইডিংয়ের জন্য কিন্তু এই বাইকটি হতে পারে আপনার জন্য একটি বেস্ট বাইক। ফুললি ডিজিটাল মিটার পেয়ে যাচ্ছেন ডিও বাইকে। আর এটা কিন্তু মূলত সিবিও বাইক, একদম ইন্ডিয়া থেকে বিল্ড হয়ে আসে। আর এটার সিটেও কিন্তু ভালো স্পেস রয়েছে, 18 লিটারের স্পেস রয়েছে এবং আপনি প্রয়োজনীয় ডকুমেন্টস এই সিট কাভারে রাখতে পারবেন। আর এটার কিন্তু লুকটা এবং এটার যে ডাইমেনশনটা অনেক সুন্দর দেওয়া হয়েছে। পিছনেও কিন্তু টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন এমআরএফ এর এবং যেটা প্রথমে বললাম সিবিএস বাম হাতের ব্রেকে কিন্তু আপনার সামনে পিছে দুইটা ব্রেক কাজ করছে। এটার প্রাইসটা নিয়ে যদি কথা বলি সেক্ষেত্রে এই বাইকের প্রাইস হচ্ছে 1,85,900 টাকা। মাত্র 1,85,900 টাকা থেকে আপনি হুন্ডা ডিও বাইকটি পেয়ে যাচ্ছেন টপ র্যাঙ্ক থেকে। সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে এবং বাইকগুলো অ্যাভেলেবেল আছে। তাহলে কিন্তু আরও একটি বাইক রয়েছে, আপনারা জানেন স্পোর্টস সেগমেন্টের বাইক হুন্ডা সিভিআর বাইক। সিভিআরে কিন্তু তিনটি কালার হয়ে থাকে, র্যাপসোল কালার, ব্ল্যাক রেড এবং রেড কালার। এই তিনটি কালার কিন্তু অফিসিয়ালি ভাবে বাট ফার্স্ট লটে আমাদের বাইকে এসেছিল, ওইগুলো শেষ হয়ে গিয়েছে। আবার ইনশাল্লাহ আশা করছি এই জুলাইয়ের 20 তারিখের পরে আবার পেয়ে যাবেন তিনটি ভেরিয়েন্টের তিনটি কালার। র্যাপসোল বাইকের প্রাইসটি হচ্ছে 5,75,000 এবং সিভিআরের যে বাইকগুলো রয়েছে ভিক্টোরি রেড এবং হচ্ছে রেড কালার, এই বাইকের প্রাইসটি হচ্ছে 5,65,000 টাকা। 5,65,000 টাকায় আপনি সিভিআর বাইকগুলো নিতে পারবেন। এছাড়াও এই বাইকে কিন্তু প্রি বুকিং চলছে, প্রি বুকিংয়ের মাধ্যমে কিন্তু আপনি এই বাইকগুলো পারচেস করতে পারবেন। এই ছিল আমাদের হুন্ডা জুলাই 2023-এর আপডেট প্রাইস সম্পর্কে। এখন কথা বলবো আমাদের এক্সচেঞ্জ সম্পর্কে। আপনার যে কোনো ব্র্যান্ডের পুরাতন বাইক দিয়ে কিন্তু আমাদের মাধ্যমে আপনি নতুন বাইক পারচেস করতে পারবেন। আপনার পুরাতন যে কোনো ব্র্যান্ডের পুরাতন বাইক দিয়ে কিন্তু আমাদের এখান থেকে নতুন নেওয়ার সুযোগ থাকছে। আপনার পুরাতন বাইকটি আমাদের দিবেন, আপনার বাইকের কন্ডিশনের উপর ডিপেন্ড করে মূলত আমরা একটা প্রাইস ধরবো, বাকি টাকা অ্যাড করে আপনি আমাদের এখান থেকে যে কোনো নতুন ব্র্যান্ড নিউ বাইক নিয়ে যেতে পারবেন এক্সচেঞ্জের মাধ্যমে। তাই দেরি না করে আপনার পুরাতন বাইকটি নিয়ে আসুন, আমরা এক্সচেঞ্জের মাধ্যমে আপনাকে নতুন বাইক দিব। এছাড়াও আমাদের প্রত্যেকটি বাইক পারচেস করলে থাকছে স্পেশাল কিছু গিফট। প্রত্যেকটি বাইকের সঙ্গে থাকছে 4টি স্পেশাল গিফট, একটি হেলমেট থাকছে, একটি গাড়ি ঢাকার কাভার, একটা উইন্ড জ্যাকেট এবং চাবি রিং। এই 4টি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়াও অফিসিয়ালি কিন্তু আপনি 7টি সার্ভিস পেয়ে যাচ্ছেন হুন্ডা শোরুম টপ র্যাঙ্ক রামপুরা থেকে। আপনি 5টি ফ্রি সার্ভিস পেয়ে যাবেন এবং 2টি পেড সার্ভিস পেয়ে যাবেন হুন্ডা শোরুম টপ র্যাঙ্কের পক্ষ থেকে। আর স্পেয়ার পার্টস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের এখানে। তাই দেরি না করে আজই কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুম 371 ডিআইটি রোড, ইসলামপুরা ঠিক টিভি সেন্টারের পাশেই অবস্থিত আমাদের শোরুমটি। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।